আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার জীবনটা যেন আগেই লেখা? কিছু মানুষ, কিছু ঘটনা, কিছু কষ্ট আপনি চাইলেও এড়াতে পারেন না। গীতায় একে বলা হয়েছে প্রারব্ধ, অতীত কর্মের সেই অংশ যা এই জীবনে আপনাকে আমাকে ভোগ করতেই হবে। তাহলে প্রশ্ন, সবই যদি প্রারব্ধ, তাহলে আমাদের সাধনা কেন? মুক্তি বা কোথায়? সেই পথই বা কী? এইখানেই শ্রী শ্রী রাম ঠাকুর এক গভীর সত্য বলছেন। নাম ভিন্ন মনের বৃত্তি যাহা হয় সকলই দক্ষযোগ্য। অর্থাৎ প্রারব্ধ আপনাকে যা করাচ্ছে, আপনার মন যা ভাবছে, আপনার জীবন যা নিয়ে চলছে, নাম ছাড়া সবই এক প্রকার দক্ষযজ্ঞ। দক্ষযজ্ঞে কী ছিল? আড়ম্বর ছিল, শক্তি ছিল, অহংকার ছিল, কিন্তু শিব ছিলেন না। ঠিক তেমনই আমাদের জীবনেও সব কিছু আছে, জ্ঞান, কর্ম, অর্জন, কিন্তু যদি নাম না থাকে তাহলে ভেতরে শূন্যতা থেকেই যায়। সব থেকেও মানুষ শান্তি পায় না। উপনিষদ বলছে দুই পাখি একই গাছে বসে আছে, একটি ভোগ করছে, অন্যটি শুধু দেখছে। এই দুই পাখি একটাই আপনি, একটা আপনার মন যে প্রারব্ধ ভোগ করছে, আরেকটি আপনি আত্মা যে শুধু সাক্ষী। কিন্তু সমস্যা হলো আমরা সবসময় ভুল পাখিটাকে আমি ভাবি। আমরা বলি আমি কষ্ট পাচ্ছি, আমি ব্যর্থ, আমি অশান্ত। কিন্তু উপনিষদ বলছে আপনি সে নন, আপনি সে যে দেখছে। এই দেখার ক্ষমতাই আত্মজ্ঞান। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কর্ম করো কিন্তু আসক্ত হইও না। কেন? কারণ কর্ম প্রারব্ধ দ্বারা চালিত, কিন্তু আপনার চেতনা স্বাধীন। এই চেতনাকে জাগানোর জন্যই ঠাকুর বলছেন নাম। নাম কি করে? মনকে ধীরে করে, মনকে কেন্দ্রে আনে, আপনাকে সাক্ষী করে তোলে। যখন আপনি দেখবেন কষ্ট হচ্ছে, কিন্তু আপনি সেই অনুভূতিটা নন, ভাবনা হচ্ছে কিন্তু আপনি সেই ভাবনাটা নন, এই অবস্থাতেই শুরু হয় প্রকৃত মুক্তি। তাই ঠাকুর বলছেন যজ্ঞ ভ্রষ্ট হইয়া যায়, নামই থাকে। প্রারব্ধ শেষ হবে, দেহ শেষ হবে, অর্জন শেষ হবে, কিন্তু নাম থাকবে, চেতনা থাকবে। আর সেই চেতনার সঙ্গেই আপনার সত্য পরিচয়। এই জন্যেই বলা হয়েছে নামের আবরণ নাই, নাম মুক্ত। আপনার মন ঢাকা পড়ে যায় মায়ায়, অহংকারে, ভয়, কিন্তু নাম কখনো ঢাকা পড়ে না। এবং যে নামকে ধরে সে ধীরে ধীরে নিজের আসল স্বরূপে পৌঁছে যায়, যাকে উপনিষদ বলছে আত্মা, ব্রহ্ম, চৈতন্য। শেষে একটা প্রশ্ন রাখি, আপনি কি শুধু আপনার প্রারব্ধ ভোগ করবেন, নাকি সেই ভোগের মধ্যেই নিজের আসল পরিচয় খুঁজে নেবেন? পথ একটাই, নাম, সচেতনতা, সাক্ষীভাব। কারণ সব কিছু চলে যাবে, কিন্তু সত্য থাকবে, আর সেই সত্য আপনার ভেতরেই আছে। জয় রাম, জয় গোবিন্দ।